হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা পরোটার রেসিপি শেয়ার করব। আমি এই পরোটাটার নাম দিয়েছি স্যান্ডউইচ পরোটা। খুবই মজাদার খেতে আর খুবই লোভনীয় একটা পরোটা। তো চলো রেসিপিটা দেখে ফেলি। সবার প্রথমে আমি এখানে আটা নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ, নিয়ে নেব স্বাদ মতো লবণ, তার সাথে সাথেই নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরা। কালো জিরাটা দিলে একটা দারুণ স্মেল আসে। আর নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ রান্নার তেল। এবার এই উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার জল অ্যাড করার পালা। তো সামান্য পরিমাণ করে জল অ্যাড করব আর এখানে একটা ডো বানিয়ে রাখবো। ডোটা বানিয়ে রেখে ডোয়ের উপরে সামান্য পরিমাণে রান্নার তেল মাখিয়ে এটাকে আমরা রেস্টে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতো। যদি কারো কাছে সময়টা কম থাকে তো 1 ঘন্টা কম রাখলেও হবে, 30 মিনিটের মতো রাখলেই। ডোটার উপরে তেল মাখা হয়ে গেছে, ডোটা একদম রেডি। এবার এরকম একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। তোমাদের যতটুকু সময় রয়েছে সেইটুকু সময় নিতে পারো, তবে 30 মিনিটের মতো রাখলে বেশ ভালো হয়। আর যদি পারো 1 ঘন্টা রাখতে তাহলে আরও ভালো। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল পরিমাণ রান্নার তেল। এখন আমি যেটা করব, একটা পুর বানিয়ে নেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি সাদা জিরে। আর এই আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম পুরের জন্য। তো আমি প্রায় 60টার মতো আলু সেদ্ধ করে নিয়েছি। এখন ফোড়নের মধ্যে আলুগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়োটা সামান্য না, একটু ঝাল ঝাল হলে কিন্তু পরোটাটা খেতে অনেক ভালো লাগবে। তো একটু বেশি পরিমাণেই মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু এটাকে জাস্ট একটু ফ্রাই করতে হবে। আর দিয়ে দিচ্ছি 1/2 চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে নাড়াচাড়া করছি। আর একটু যদি তোমরা একটু বেশি স্বাদ আনতে চাও এই পুরটাতে, তাহলে সামান্য পরিমাণে লেবুটা ব্যবহার করো। তা আমি কিন্তু এখানে পুরটা যখন একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এর উপর দিয়ে যখন আমি পুরটাকে নামিয়ে ফেলবো তার আগে আগে কিন্তু একটুখানি লেবুর রস চিপে দিয়েছিলাম, যার কারণে কিন্তু খেতে অনেক ভালো লেগেছিল। তোমরা যারা পছন্দ করবে দেবে, আর যারা লেবুর গন্ধ ভালো লাগে না তারা স্কিপ করতে পারো। পুরটা রেডি হতে হতে এদিকে আটার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটাকে এখন আমি পরোটাগুলো বানিয়ে নেব। 30 মিনিটের বেশি সময় থেকেছে, যার কারণে এটা কিন্তু বেশ নরম হয়ে আসছে। এবার আমি পরোটাগুলো একটু কিছুক্ষণ মাখিয়ে নিয়ে তারপর পরোটাগুলো রেডি করে ফেলবো। প্রথমে বেশ কিছুটা পরোটা বানিয়ে রেখে তারপরে কিন্তু আমি পুরগুলো ভরা শুরু করব। নর্মালি আমরা যেভাবে পরোটাগুলো বানাই ঠিক সেভাবে কিন্তু পরোটাগুলো বানিয়ে নিতে হবে। এবার আমি সবগুলো পরোটাকে হালকা সেঁকে নেব। এপিঠ ওপিঠ একটু হালকা, মানে 30% যদি হয়ে যায়, এই যে একটু হালকা করে একটু কালার আসবে, ঠিক তখনই আমি নামিয়ে নেব। সবগুলো পরোটা যে বানিয়ে রেখেছি ওগুলো আমি ঠিক এভাবেই কিন্তু করে ফেলবো। তোমরা যারা আমার ভিডিও দেখছো এই মুহূর্তে, তারা সকলকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে এই ধরনের মজার মজার রেসিপি যেগুলো আমি শেয়ার করি সেগুলো দেখতে পাবে। আর ফেসবুকে আমাদের পেজ রয়েছে, সেখানেও ফলো দিয়ে রেখো। তো সবগুলো পরোটা আমি হালকা করে সেঁকে নিয়েছি। এগুলো এখন পুর ভরার পালা, মানে সব থেকে মজার কাজ। একটা পরোটা আমি নিয়ে নিচ্ছি, তারপরে এর এক সাইডে আমি এখন পুরটা ফিল করব। পুরটা খুব বেশি দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, একটা লেভেল পর্যন্ত রাখতে হবে, না হলে যখন আমি এটা আবার ফোল্ড করব তখন আবার খুলে যেতে পারে। তো সেইভাবে পরিমাণ মতোই কিন্তু তোমরা পুরটা ভরবে। তো এভাবে আমি একটু ব্যালেন্স করে পুরটাকে ভরে নিচ্ছি। পুরটাকে আমি খুব সুন্দর করে বসিয়ে নিয়েছি। এবার এই যে এগুলো হচ্ছে স্লাইস চিজ। বাসায় যদি মোজারেলা চিজ থাকে সেটাও ইউজ করবা। আমার বাসায় মোজারেলা চিজ ছিল না, তাই আমি এই স্লাইস চিজগুলোই ব্যবহার করছি। এই চিজটাকে এখন পুরের উপরে আমি সুন্দর করে বসিয়ে দেব। স্লাইস চিজটা উপর দিয়ে এভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে তারপরে পাতলা একটা পেপার থাকে, সেটা আস্তে করে আলতো করে টান দিলে কিন্তু ওটা উঠে আসে। তারপরেই একটা গ্রেটার দিয়ে সামান্য পরিমাণে ডিম গ্রেট করে দিয়ে হয়ে গেল। এটা ভেতরে যে ফিলিংটা রয়েছে সেটা কিন্তু ফিল করা হয়ে গেছে। এবার পরোটার একটা পার্ট ওপর দিয়ে জাস্ট এভাবে চাপ দিয়ে দিতে হবে, দিয়ে একটু প্রেস করলেই কিন্তু এটা আটকে থাকবে। আর কিছুক্ষণের জন্য এটাকে এভাবে সাইড করে দিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে এই যে দেখো হয়ে গেল।
তো এভাবে সবগুলো পরোটা কিন্তু রেডি করে নেব, তারপরে ফ্রাই করার পালা। এক এক করে সবগুলোর ফিল করা হয়ে গেছে, এবার এটাকে ফ্রাই করব। তো চলো ফ্রাই করে ফেলি। এবার আমি স্যান্ডউইচ পরোটাগুলো ভেজে নেব। তো সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়েই পরোটাগুলোকে কিন্তু এভাবে এপিট ওপিট একটু লালচে করে ভাজতে হবে, আর খুব সাবধানে উল্টাতে হবে, না হলে ভেতরের পুরগুলো বেরিয়ে আসতে পারে। তো এভাবে একটা টং যদি বাসায় থাকে সেই টঙের সাহায্যে খুব ইজিলি ভেজে নেওয়া যাবে। তো সবগুলো পরোটাই কিন্তু আমি ভেজে নিয়েছি। সবগুলো পরোটা কিন্তু আমি একে একে ভেজে নিয়েছি, আর এটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এটার ভেতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। চিজগুলো যখন একদম মেল্ট হয়ে যাবে তখন কিন্তু একটা সুন্দর স্মেল পাওয়া যায়। তো সবাই বাসায় কিন্তু এই স্যান্ডউইচ পরোটাটা অবশ্যই বানাবে। এটা সকালের ব্রেকফাস্ট বা বিকেলের স্ন্যাক্স হিসেবে একদম পারফেক্ট একটা রেসিপি, কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। তো আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটিতে কমেন্ট করতে একদম ভুলবেন না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থেকো। সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।